সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলা ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আসিফ ডেইরি ফার্মে। এই ফার্মের অবস্থান হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম এবং অরণখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। তো এখানে আসার পর দেখতে পারলাম একটা তরুণ উদ্যোক্তা যে লেখাপড়ার পাশাপাশি এই খামারটি পরিচালনা করতেছে। এখান থেকে মূলত বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা বিক্রি করা হয়। এটি একটা বিক্রয় কেন্দ্র। তো এখানে আসার পরে যা দেখতে পারলাম, এখানে সর্বনিম্ন 21,000 টাকা থেকে বকনা, 21,000 থেকে সর্বোচ্চ 26,000 টাকা পর্যন্ত। এর মাঝে আপনারা এখান থেকে বকনা বাচ্চা পাবেন এবং জার্সি বকনা। আর পাশাপাশি এখান থেকে কম বাজেটের মধ্যে 22, 23, 24 এইরকম রেঞ্জের মধ্যে আপনারা ষাঁড় বাচ্চাও পেয়ে যাবেন। তো এখানে আসার পরে এই গরুগুলা দেখে আমার খুবই ভালো লাগলো। আমার অনেক দর্শকরা দূর দূরান্ত থেকে ফোন করেন যে নয়ন ভাই, আসলে কম বাজেটের মধ্যে গরু কোথায় পাওয়া যায়। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একদম কম বাজেটে যেই গরুগুলা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন, সেই গরুগুলাই আপনাদেরকে দেখাবো এবং কেমন জাতের, কেমন বয়সের এবং কেমন দামে এই গরুগুলা সংগ্রহ করবেন এবং কিভাবে এই গরুগুলা সংগ্রহ করবেন আসল বিষয়ে আপনাদেরকে জানাবো। তো বিস্তারিত জানতে আজকের ভিডিওটি সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক ভালো আছে ভাইয়া। আচ্ছা, তো এখানে আসা খুবই ভালো লাগলো। আপনার গরুগুলো দেখলাম। আসলে আমার অনেক দর্শক রয়েছে যারা আমাকে অনেকেই ফোন করে জানতে চায় যে ভাই কম বাজেটের মধ্যে গরু। আসলে কম বাজেটের মধ্যে গরু খুবই কম আছে, খুবই কম মানুষই বিক্রি করে যে গরুগুলো এখন আছে বর্তমানে মার্কেটে। হাই রেঞ্জের গরু, আসলে কম বাজেটের গরু অনেকে খোঁজে। তো আজকে এসে আপনার এখানে দেখলাম, খুবই ভালো লাগলো। তো আপনার কিসের পাশাপাশি এটা শুরু করছেন ভাই? আসলে আমার বাবা আজকে দীর্ঘ 15-20 বছর ধরে এই গরুর বিজনেস করে। রাখি গরুগুলা 10 মাস, 8 মাস, 6 মাস, 7 মাস এই গরুগুলা ধরে মানে বিজনেস করে। 15-20টা করে ষাঁড় বাচ্চা বিজনেস করতে। তো পাশাপাশি এই করোনা মহামারীর জন্য কলেজ বন্ধ ছিল। তো বাবা বললো যে বাসায় বসে আছিস, তুই 10টা 5টা করে গরু, ছোট ছোট গরু 18, 20, 22 দিয়ে কিনে এগুলা দিয়ে তুই কিছুদিন লালন পালন করতে থাক। করার পরে যদি ভালো লাগে তুই বিক্রি করবি। তো এইভাবে আস্তে আস্তে রেঞ্জে হইতে ভাইয়া দীর্ঘ বছরখানেক ধরে আমি ছোট বাচ্চাগুলো কালেকশন করে বিক্রি করি। আচ্ছা, জার্সি বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এগুলা ছোট যদি পাই, হলস্টাইন ফ্রিজিয়ান ছোট বাচ্চা তো সবসময় পাই না ভাই, জার্সি এগুলা বাচ্চা পাওয়া যায়। তার পাশাপাশি পড়াশোনার পাশাপাশি চালাচ্ছি আর কি। আচ্ছা, তো এবারে যে ছোট ছোট বাচ্চা দেখলাম, এগুলা লালন পালন করতে কি আপনার কোনো অসুবিধা হয় না? না ভাই, আসলে লালন পালন করতে অসুবিধা হবে না। এরা দিনে খাই 20টা টাকা। ও হাফ কেজি গুড়ি, 1 পোয়া ভুসি হলে পরিপূর্ণ খাদ্য হয়ে যাচ্ছে। দিনের ভিতরে 5টা খের খেলে আলহামদুলিল্লাহ ওর পেট ভরে যাচ্ছে। আচ্ছা, মানে খাবার দাবারে সব ঠিকঠাক আছে? খাবার দাবার একদম পরিপূর্ণ সুস্থ। আচ্ছা, আমার কোনো দর্শক নিয়ে আবার ভোগান্তিতে পড়বে না? না না না, ভোগান্তি পড়ার মতো বাচ্চা আমার কাছে নাই ভাই। আমার বাচ্চা যেটা আমার কাছে ভালো লাগবে আমি সেটা কিনি। কিসের জন্য? যে বাচ্চাটা মনে হবে যে বাচ্চাটা ভালো, মানে বাচ্চাটা লড়ছে, বাচ্চাটা মানে সাইডে দিলে দৌড় মারে, এমন কোয়ালিটি ছাড়া ভাই আমি বাচ্চা কিনিও না। দর্শক দেখলে বুঝতে পারবে যে, জিনিসগুলা দেখলে দর্শক বুঝতে পারবে যে কোনগুলা অসুখ থাকে, কোনগুলা অসুখ নাই, আর কোনগুলা মানে বড়। পাশাপাশি আপনার এখানে সারও নিতে পারবে এখান থেকে? জি জি, কোনো দর্শক যদি সার নিতে চায় এখানে আসি, দর্শক সার নিয়ে যাবে। কোনো দর্শক যদি সার দেখতে চায় 24 ঘন্টা দেখাইতে পারবো ভাই, কোনো প্রবলেম নাই। আচ্ছা, ঠিক আছে ভাইজান, তো চলেন আপনার গরুগুলো দেখাই আমার দর্শকদের এবং কেমন দামের সেইগুলো আমার দর্শকদের জানাই। আচ্ছা, প্রথমে 1 নম্বর সিরিয়ালে যে গরুটা রাখছেন, এটা কোন জাতের? এটা জার্সি ভাইয়া। জার্সি জাতের। বয়স কেমন হয়েছে? এটার বয়স মাত্র 3 মাস শেষ, 4 মাস পড়ছে। 4 মাস বয়স হয়েছে। জি জি। এমনিতে খাবার দাবার ঠিকঠাক আছে তো? হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল, খের খাচ্ছে। দেখেন এটা বাচ্চাটা দেখান, দর্শক বুঝতে পারবে। মাথাটা দেখান দর্শকের কতটুক মাথা, এর কানগুলা, এর গলাটা দেখেন দর্শককে। হ্যাঁ, দর্শক বুঝতে পারবে। আচ্ছা, এত ছোট বাচ্চা নিয়ে লালন পালন করতে পারবে তো? হ্যাঁ, এটা দুধ ছাড়ছে দাদা ভাই, এটা দুধ ছাড়ছে, খাবার দাবার ধরে গেছে? খাবার দাবার ধরে গেছে, খের খাচ্ছে সব। দুধের নেশা নেই তো? না না, দুধের নেশা নেই, সব পরিপূর্ণ খাদ্য, মানে পরিপূর্ণ সুস্থ সবল। আচ্ছা, তো এই গরুটার দাম কত রাখছেন? এটার দাম রাখছি আমি 21,000 টাকা। 21,000 টাকা দাম? জি। আচ্ছা, এটা কি ফিক্স নাকি না, আলোচনা করব? কিছু ডিসকাউন্ট আছে। এটা সঙ্গে আপনার মাথাটা দেখান,
হ্যাঁ, জার্সির যত বৈশিষ্ট্য আছে এর মধ্যে আছে, মানে জার্সি যত বৈশিষ্ট্য, মানে নেজ থেকে মাথা পর্যন্ত। হ্যাঁ, যদি কোনো দর্শক যদি পছন্দ করে আপনার সাথে দরদাম করে নিতে পারবে, আপনি 21,000 টাকা দাম চাচ্ছেন। জি জি জি। আচ্ছা, তারপরে দ্বিতীয় নম্বরে যে গরুটা রাখছেন এটাও জার্সি। এটাও জার্সি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার বয়স কেমন? 4 মাস পড়ছে বয়স। এটাও 4 মাস বয়স। জি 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 জি। আচ্ছা, এই বাচ্চাটার দাম কত যাচ্ছে? এটার দামও 21,000 টাকা যাচ্ছে। 21,000 টাকা দাম যাচ্ছে। জি। এমনি তো আউর মনে হচ্ছে মাশাআল্লাহ খাওয়া ধরে গেছে। মানে আপনার হচ্ছে ঘাস, হ্যাঁ, বা আপনার ভুসি টুসি দিয়ে মাখাই দিলে খুব খায়। পেটগুলো দেখছেন আপনার, পেটগুলো সব ভরা। আচ্ছা, এগুলো নিয়ে লালন পালন করতে পারবো এগুলা না? যদি নিয়ে দর্শক লালন পালন করে না, তাহলে ইনশাল্লাহ খুব, মানে এটা অল্প টাকায় বেশি পুঁজি হয়ে যাবে যদি আল্লাহ পাকে হায়াত দান করে। আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত? 21,000 টাকা। 21,000 টাকায় দাম চাচ্ছেন। জি। দরদাম করে নিতে পারবে। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। আচ্ছা, তারপরে এই যে 3 নম্বরে যে গরুটা রাখছেন এটা কোন জাতের? এটা জার্সি ভাইয়া। এটাও জার্সি জাতের একটা গরু। এটাও জার্সি একটা জাতের। দেখেন দর্শকের বাচ্চাটা দেখান, এটা 4 মাস বয়স বাচ্চাটা, দর্শক দেখতে পাবে। এর উলানটা, এর মাথা দর্শক গরু যখনই কিনবে মাথা, জার্সি গরুর মাথা দেখে, হ্যাঁ, এমনিতে কান দেখে দর্শক বুঝতে পারে। এমনিতে জার্সি গরু আমারও খুব কোয়ালিটি গুলা খুব ভালো লাগছে, নাভি কম্বল কোনোটাই নাই। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু না, একটু যদি লাভে পায় দর্শকের নিতে হবে না। তারপরেও দর্শক যে দর্শক বিবেচনা বলবে করে যে এটা যদি জার্সি নিতে না, এটা নিতে হবে না দর্শকের। চায়। আচ্ছা, দর্শকের যাচাই বাছাই 3 নম্বর করে সিরিয়ালের গরুটার দাম রাখছেন কত? এটা 22,000 টাকা দাম রাখছে। 22,000 টাকা দাম যাচ্ছে। আচ্ছা, তারপর 4 নম্বরে যে গরুটা রাখছেন কোন জাতের? এটাও জার্সি ভাইয়া। এটাও জার্সি। হ্যাঁ, এটা মিনি জার্সি। এটা বুঝতে পারবে না, এটা 4টা বাট 4টা জায়গায়। আচ্ছা, মিনি জার্সি বলে। জি জি জি, এটা মিনি আচ্ছা, জার্সি। বয়স? মাথাটা দেখান দর্শককে। বয়স কেমন হয়েছে ভাই? এটার বয়স হচ্ছে 5 মাস। 5 মাস বয়স হয়েছে। জি জি জি। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার? এটাও 22,000 টাকা। 22,000 টাকা দাম চাচ্ছেন। জি। আচ্ছা, যাই হোক, দামগুলা খুব আয়ত্তের মধ্যে আছে, এটা খুব ভালো লাগলো। তে 5 নম্বরে যে গরুটা এটা কোন জাতের ভাই? এটা হচ্ছে আপনার এই চলকেট কালার যে জার্সি গুলো আছে না, হ্যাঁ। এই চলকেট কালার জার্সি এটা। আচ্ছা। ঘাটটা দেখান দর্শক বুঝতে পারবে। এটা অ্যাকচুয়াল পরিমাণ কুম্বল যদি থাকে তাহলে 1 টাকা দাম নাই। আচ্ছা কোনো লোক যদি দেখে বলে যে এটা জার্সি না, জার্সি না। আচ্ছা, এটা একটা জার্সি হ্যাঁ, বাচ্চা। এটা মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে, আমি বলবো না যে মুন্ডি, হ্যাঁ। কিন্তু এটা মুন্ডি হওয়ার সম্ভাবনা আছে। এই যে এই জায়গাটা ফুটে আছে, কিন্তু এখনো সিংহ কোনো গজানোর ইয়া নাই, কিন্তু মুন্ডি হওয়ার একটা সম্ভাবনা আছে। এই জায়গাটা একটু ফুটে আছে। আচ্ছা, এটার বয়স মনে হচ্ছে একটু বেশি। হ্যাঁ, এটা 6 মাস। 6 মাস বয়সের। জি। আচ্ছা, এই বাচ্চাটার দাম কেমন এটা রাখছেন? উলানটা দেখেন, দর্শককে বুঝতে পারবে। দেখেন উলানটা দেখেন, 4টা বাট 4 জায়গায়। হ্যাঁ, তো এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন ভাই? এটার দাম রাখছে আমি 25,000 টাকা ভাইয়া। 25,000 টাকা দাম চাচ্ছেন। জি জি। আচ্ছা, দরদাম করবেন। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে। আচ্ছা, 6 নম্বরে যে বাচ্চাটা দেখতেছি এটাও জার্সি ভাইয়া। এটাও জার্সি বাচ্চা। জি জি। এটার বয়স কেমন? এটা 6 মাস। 6 মাস বয়সের জি, একটা জি। বাচ্চা। 6 মাস। আচ্ছা, এই বাচ্চাটা যদি কোনো দর্শক নিতে চায় কেমন দাম রাখবেন? এটা দাম রাখছি আমি 25,000 টাকা। এটাও 25,000 টাকা। জি। আচ্ছা, দরদাম করতে পারবে। হ্যাঁ, দরদাম হালকা কিছু সুযোগ আছে ভাই। একটা গরুর বাচ্চা 25,000 20,000 টাকা, মানে আপনি বুঝতে পারছেন, না। একদম সীমিত লাভে আমি বলে দিয়েছি ভাই। দেখা যাচ্ছে যে হাটে কিন্তু একটা গরু যা বেচা হয় তার থেকে 25,000 20,000 টাকা এক্সেস দামই চায়। হ্যাঁ, তো হ্যাঁ, সেক্ষেত্রে আমি বেশি দাম চাচ্ছি না ভাই। আমার কথা হচ্ছে আমার 1,000 টাকা সেক্ষেত্রে এক গরুর দর্শকও per piece বুঝবে লাভ যে হবে। আপনার সেই রকম দাম চাচ্ছেন না, তারপরে আলোচনার একটু সুযোগ থাকবে, সামথিং জি জি, সামথিং। সামথিং একটু কম বেশি করা যাবে। জি জি। আচ্ছা, তারপরে 7 নম্বরে যে গরুটা রাখছেন কোন জাতের? এটাও জার্সি ভাইয়া। এটাও জার্সি জাতের হ্যাঁ, একটা গরু। আপনি গোটা দেখেন, গলাটা দেখান দর্শককে। একটু লাভে যদি আমার যেগুলো গরু আছে, হ্যাঁ। একটু যদি লাভে পায়, একটু যদি খরচ পায়, তার নিতে হবে না ভাই। সে আচ্ছা যদি বলে এটা জার্সি না, হ্যাঁ, তার আচ্ছা, নেওয়ার দরকার নেই। যার ভালো লাগবে সে নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তারপরে তারপরে? উলানটা দেখেন দর্শককে। হ্যাঁ, উলানটা দেখলে দর্শক বুঝতে হবে। এখনো দেখেন কি উলান। আচ্ছা, মাত্র 6 মাস বয়স বাচ্চাটার। উলানটাও দেখান। 7 নম্বর বাচ্চাটার 6 মাস বয়স। জি জি। আচ্ছা, দাম চাচ্ছেন কত? এটার দাম রাখছি আমি 26,000 টাকা। 26,000 টাকা দাম রাখছেন। জি। আচ্ছা, এর মাঝেও কিছু আলোচনা করবেন। হ্যাঁ, অল্প কিছু আলোচনা করার সুযোগ আছে ভাইয়া। আচ্ছা, তো এই 7টাই ছিল বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। 7টা। তো চলেন আপনার সারগুলো দেখান। তো এবারে তো সারের কাছে আসলাম। তো 1 নম্বর সিরিয়ালে যে সারটা রাখছেন এটা কোন জাতের? এটা হচ্ছেন কি আপনার শাইওয়ালের সাথে অস্ট্রেলিয়ার করস আছে ভাইয়া। শাহিওয়ালের সাথে অস্ট্রেলিয়ার ক্রস। লাভি আছে, এটার গলায় ঝুল আছে। এই যে অস্ট্রেলিয়া যেমন একটু চুট থাকে, একটু হ্যাঁ। চুট আছে। হুম।
আচ্ছা, তো এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে? এটা বয়স 7 মাস। 7 মাস বয়স হয়েছে। দাম চাচ্ছেন কত ভাই এটা? এটার দাম রাখছেন 32,000 টাকা, ষাঁড় বাচ্চা। 32,000 টাকা জি। একটা ষাঁড় বাচ্চা শাহিওয়াল ক্রসের। জি জি জি। আচ্ছা, তারপর দ্বিতীয় নম্বর ষাঁড়টা এটা দেখতেছি কোন জাতের? জার্সি ষাঁড় বাচ্চা। জার্সি ষাঁড় বাচ্চা। জি জি জি। এই গলাটা দেখান, মাথাটা দেখান, এই গাও হাত পা গুলো। হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে যে জার্সি একটা ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে ভাই এটার? এটার বয়স 5 মাস শেষ 6 মাস পড়ছে। 6 মাসের মতো বয়স জি, হয়েছে। জি, জি, জি। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? এটার দাম রাখা 25,000 টাকা। 25,000 টাকা মাত্র। জি। আচ্ছা, ষাঁড় বাচ্চা। এটা কি একদম নাকি সামান্য কিছু আলোচনা করবো? অল্প কিছু সুযোগ আছে ভাই। অল্প কিছু সুযোগ আছে। আসলে আমরা তো হাট ঘাটে বিক্রি করে হ্যাঁ। আমাদের ষাঁড় গরুগুলা হাটে আমরা বিক্রি করে থাকি। বাচ্চা গরুগুলো আমরা মানে বকনা গরুগুলো আমরা খামারে রেখে বিক্রি করি। আচ্ছা আচ্ছা, এই ষাঁড় গরুগুলো হাটে উঠায় বিক্রি করেন? জি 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 জি। এই যে আমাদের গরু আজকেও হাটে যাবে, কালকেও হাট আছে, কালকেও যাবে। আমাদের প্রতি সপ্তাহে ষাঁড় গরু আমাদের এখানে 20টা 25টা করে থাকেই ইনশাল্লাহ। আমাদের প্রতি সপ্তাহে আমাদের বিক্রি করা। হ্যাঁ। আর দর্শক যদি কেউ ষাঁড় বাচ্চাগুলো নিতে চায়, হ্যাঁ, এই ষাঁড়গুলো তো সব সময় আপনার কাছে থাকে হ্যাঁ ভাই, কালেকশন? প্রতিনিয়তই থাকে। প্রতি সপ্তাহে 2 দিন 3 দিন কালেকশন হয়। মঙ্গলবার, বুধবার, হ্যাঁ। শুক্র, শনিবার বিক্রি হয়। হ্যাঁ, হ্যাঁ। বিক্রি করা হয়। আমাদের মূল ব্যবসা হলো এটা ভাই, প্রতি সপ্তাহে বিক্রি করে আর 10-12টা বকনা বাড়িতে রেখে বিক্রি করে থাকি আমরা। প্রতিবেদন দিয়ে হয়তো আপনার এখানে নতুন প্রতিবেদন দিচ্ছে ইনশাল্লাহ, প্রতি সপ্তাহে আপনাদের এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। প্রতিনিয়ত যদি আসেন তাহলে অবশ্যই পাবেন। আর বিশেষ করে আপনার এই যে এবারের বকনার কালেকশনগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আমার অনেক দর্শক আমার কাছে ফোন করে যে ভাই কম বাজেটের মধ্যে ভালো কিছু বকনা দেখানতে। আসলে আমি ছোট পরিসরে যারা বকনা বাচ্চা কিনতে চায়, পড়াশোনার পাশাপাশি এগুলা করে আমার বাবা কালেকশন করে। আমি পড়াশোনার পাশাপাশি 10টা 12টা 15টা করে এই 20-22-25 হাজারের বকনাগুলো কিনে হ্যাঁ। কিছুদিন রেখে বিক্রি করে দিই। ধরেন প্রতি সপ্তাহে যদি নিয়ে আসি বিক্রি হলে বিক্রি করে দিই। হ্যাঁ। আমার ভাই 2-4 হাজার টাকা যদি লাভ হয় আমি বিক্রি করে দিই। আচ্ছা, একদম সীমিত লাভে বিক্রি হ্যাঁ করে। হ্যাঁ, আমার হলো এমন। আবার বাবা যে ষাঁড় গরু ব্যবসা করে, পাশাপাশি আমার বাবা আমার কালেকশন করে আনি দেয়, আমি বিক্রি করি। আচ্ছা, তো লেখাপড়া এখন কোন ইয়ারে? আমি দাসুরিয়া ডিগ্রি কলেজে পড়াশোনা করতেছি, ইন্টার সেকেন্ড ইয়ারে। ইন্টার সেকেন্ড ইয়ার। লেখাপড়ার পাশাপাশি জি খামার। জি জি জি, এটাই। আচ্ছা, খুবই ভালো লাগলো। তা আমার কোনো দর্শক যদি আপনার থেকে গরু কিনতে চায় বা আর আসলে বাইরে যারা থাকে তাদের ক্ষেত্রে বলবো যে যদি আসার মতো লোক থাকে এখানে আসবে, হয়তো দেখে শুনে নিয়ে যাবে। হ্যাঁ। আর যদি কেউ না আসতে পারে তার ক্ষেত্রে সে যদি যেটা নিবে পছন্দ করলে টাকা পয়সা যদি ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে হইলে ইনশাল্লাহ বাসায় পৌঁছা দেওয়ার দায়িত্ব আমাদের থাকবে। আচ্ছা, এখানে ডেলিভারি সিস্টেম রাখা? হ্যাঁ, ডেলিভারি সিস্টেম আছে এখানে। আচ্ছা, তারপরে এখানে সরজমিনে এসেও নিতে পারবে? হ্যাঁ, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে, কোনো আচ্ছা প্রবলেম নাই। থাকা খাবার জায়গা সব আছে এখানে। আচ্ছা, তা আপনার সাথে যোগাযোগ করতে চাইলে যোগাযোগের মাধ্যমটা কি? আপনার ফোন নাম্বার আছে? জি, ফোন নাম্বার তো অবশ্যই আছে। আচ্ছা, আপনার নাম্বারটা বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেব। জি, 01720542945। এটা ইমো, এটা আমার পার্সোনাল, সবসময় আমার কাছে থাকে। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে হ্যাঁ, পাবেন? এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আমাকে। আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনি ভালো থাকবেন।